সো হেই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়েলকাম ব্যাক বিডি ট্রেডার্স ব্লগ ফর ইউটিউব চ্যানেল এন্ড ফেসবুক পেজ এবং আছে টিকটকে। তো আজকে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসলাম, যে যারা রাইড শেয়ারিং করতে চান বাইক দিয়ে তাদের জন্য একটা ভালো একটা সুখবর নিয়ে আসলাম। তো আপনারা জানেন যে রাইড শেয়ারিং এর ক্ষেত্রে, বাইকের ক্ষেত্রে বিশেষ করে পাঠাও আছে, উবার আছে, আরেকটা নতুন অ্যাপস আছে। এটা বর্তমানে আপনার ইউটিউব ফেসবুকে ঢুকলে বিশেষ করে বেশিরভাগ অ্যাড দেখা যায়, ইনড্রাইভ নামক যেই সফটওয়্যারটা। তো আপনারা চাইলে কিন্তু ইনড্রাইভে রেজিস্ট্রেশন করে একেবারে সম্পূর্ণ ফ্রি প্রসেসিং এ কিন্তু আপনারা বাইক রাইড শেয়ার করতে পারেন। তো এটার ভিতরে এখন বর্তমানে আপনাদের লাভ হবে, যেরকম আপনারা রেজিস্ট্রেশন করলেই আপনারা যদি কোনো যাত্রী নেন তাহলে কিন্তু আপনারা একেবারে ইন টোটালি ফ্রি, কোনো ভ্যাট দিতে হবে না, কোনো টাকা পয়সা কোনো কিছু দিতে হবে না। তো আশা করি যারা নতুন রাইড শেয়ারিং করবেন তারা কিন্তু ইনড্রাইভটা হয়তো বা আপনারা এটা কাজ করতে পারেন, কারণ ইনড্রাইভে আমি যতটুকু দেখেছি, আমি কিছুদিন আগে রেজিস্ট্রেশন করেছি, গত 2 থেকে 3 দিন আগে। তো দেখলাম যে মোটামুটি ইনড্রাইভে এখন কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না। তো দিতে হচ্ছে না কি কারণে সেটাও বলছি। তো এখন যেহেতু অ্যাপসটি নতুনের কারণে কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না। যখন এটা পাঠা ওভার এরকম মানে সম্প্রচার হয়ে যাবে, সকলে আর কি চিনবে যে ইনড্রাইভ নামক একটা সফটওয়্যার আছে, এটা দিয়ে রাইড শেয়ার করা যায় বা মানুষ এখান থেকে ওইখানে স্থান পরিবর্তন করতে পারে। তখন হয়তোবা এটা পার্সেন্টেজ আমি যতটুকু শুনেছি যে 10 টাকা করে মেবি নেওয়া হবে, শতকরা মেবি 10% নেওয়া হবে, এরকম যতটুকু আমি বুঝেছি। তো এখন যারা নতুন রাইড শেয়ার করতে চান তাদের জন্য কিন্তু এটা শতকরা 10% যদি আপনাদের বেঁচে যায় তাহলে আশা করি যে এটা অনেকটাই ভালো। আর এটা বর্তমানে একটু পজিটিভ সাইড যদি আমি বলি, বা বিশেষ করে যাত্রীদের ক্ষেত্রে বা যারা স্থান পরিবর্তন করবেন এখান থেকে ওইখানে, যারা রাইডের মাধ্যমে যেতে চান তাদের জন্য একটা প্লাস পয়েন্ট আছে। এখন বর্তমানে ইনড্রাইভে অনেকটা কম খরচে কিন্তু যাওয়া যাচ্ছে। আপনি যেখান থেকে যেখানে যান কিন্তু ইনড্রাইভে অনেকটা কম খরচে আমি দেখেছি। অ্যাপস রেজিস্ট্রেশন করার পরে আমি ওপেন করেছি, তখন দেখলাম যে অনেকটাই কম টাকা অ্যাডভাইস করে আর কি। তো যেরকম পাঠাও থেকে বা ওভার থেকে যদি, যে ওভারের ভাড়া বা পাঠাওর ভাড়া যতটুকু গেলে 100 টাকা হয়, ইনড্রাইভে কিন্তু 70 টাকা 60 টাকা এরকম আর কি করা যায়। কিন্তু ইনড্রাইভে আরেকটা সুবিধা আছে, এটা আপনাদের জন্য আমি বলে দিচ্ছি। ইনড্রাইভে যেরকম ধরেন আপনাকে, আপনার একটা রিকোয়েস্ট আসলো, আপনি কি করবেন? অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পরে কিন্তু আপনার 3 থেকে 4টা অপশন আসবে। ধরুন একটা রাইড চাচ্ছে 100 টাকা, তো ওইখানে আবার বাড়ানোর কিছু অপশন আছে। 120 টাকা আছে, 110 টাকা আছে, 130 টাকা আছে। আপনারা চাইলে কিন্তু ওই অপশন গুলাতে ক্লিক করতে পারেন। যেরকম ধরেন আপনার কাছে 100 টাকার একটা রিকোয়েস্ট আসছে, কিন্তু আপনি ওইখানে যাবেন কিন্তু 100 টাকায় যাবেন না, আপনি বাড়াতে চাচ্ছেন, তখন কিন্তু আপনি বাড়ানোর অপশন আছে, ওইখানে ক্লিক করলে কিন্তু টাকাটা অ্যামাউন্টটা বাড়বে। আবার আরেকটা অপশন আছে, কাস্টমাইজ করতে পারবেন, আপনি চাইলে কিন্তু 200 টাকাও তাকে অফার করতে পারেন। কিন্তু এখানে যাত্রীদের জন্য আরেকটা সুবিধা আছে। এখানে অনেকগুলা মানে কল তো অনেকের কাছে যায়, অনেকে অ্যাকসেপ্ট করে, কিন্তু যাত্রী যাকে কনফার্ম করবে, ধরুন আমি যাত্রী, আমি একটা ভালো বাইক দেখেছি বা উনি অনেক কম টাকা অফার করছেন, তো তখন কিন্তু যাত্রী যখন কনফার্ম করবে তখনই কিন্তু সেই রাইডার কিন্তু কনফার্ম হয়ে যাবে। তখন আপনি একবারে পাঠার মতন, ওভারের মতন কিন্তু আপনারা তাকে কনফার্ম করে তাকে কল দিয়ে কিন্তু তার সাথে তাকে রাইড শেয়ার দিতে পারেন। এখানে যেরকম প্রথম আপনাদের জন্য, যারা রাইডার, যারা নতুন রাইডার তাদের জন্য বলতে চাচ্ছি যে নতুন অবস্থায় কিন্তু আপনারা একটা ফ্যাসিলিটি পাবেন, যেরকম আপনাদের পার্সেন্টেজটা দিতে হবে না। আর যারা যাত্রী তাদের জন্য সুখবর আছে। যাত্রীদের জন্য সুখবর হচ্ছে আম, তাদের কিন্তু অ্যামাউন্টটা অনেকটাই কম, পাঠা ওভার থেকে কিন্তু অনেকটাই কম ফ্যাসিলিটি আছে। আর যারা লোকেশন বা রোড গার্ড চেনে না, পথ গার্ড চেনে না, তাদের জন্য কিন্তু নেভিগেট অপশন আছে, যেটাকে আমরা গুগল ম্যাপ বলে থাকি। আপনারা যাত্রী কোথায় যাবে, এ থেকে রিসিভ করতে হবে, বি তে তাকে ড্রপ করে দিতে হবে। তো আপনি যদি লোকেশন না চিনেন, এতে ক্লিক করে কিন্তু তার বিস্তারিত জানতে পারবেন এবং কোথা থেকে নিয়ে আসতে হবে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। একেবারে সিম্পল, পাঠাও এবং ওভার এটার মতনই। কিন্তু এখানে মানে আরো কিছু সুবিধা আছে, যেরকম আপনার টাকা কিছু অফার করতে পারবেন, আবার লোকেশন তো দেখতেই পারছেন, এরকম আরো যাবতীয় অনেক কাজ আছে। তবে যারা নতুন রেজিস্ট্রেশন করতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে আসবো কিভাবে আমরা এই ইনড্রাইভটা রেজিস্ট্রেশন করতে পারি। তো ভিডিওটা করেছি যারা নতুন রাইড শেয়ার করেন তাদের জন্য। আরো কিছু জানতে চাইলে অবশ্যই
কমেন্ট করবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। এবং ভিডিওটি ফেসবুক পেজে থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজে একটি লাইক করে ফলো করে দিবেন। এবং টিকটকে দেখে থাকলে অবশ্যই লাইক করে আমার চ্যানেলটি ফলো করে দিতে পারেন। এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমার এই চ্যানেলে কিন্তু বাইক রিলেটেড অনেক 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 ভিডিও আছে, কিভাবে রাইড শেয়ার করবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে বাইক রাইড করবেন, সম্পূর্ণ প্রসেস কিন্তু দেয়া আছে। কি কি কাগজ নিয়ে বের হলে এরকমও কিছু আছে। তবে সামনে ইনশাল্লাহ আরো তৈরি করব, আপনাদের জন্য আরো মেক করব। অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন যে কি রিলেটেড ভিডিও চান। আপনাদের যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে অনেক ভিডিও আছে, আপনারা দেখে দেখে কিন্তু ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে পুরোটাই পাকাপোক্ত হয়ে যেতে পারেন। নেক্সট টাইমে আপনাদেরকে কোনো হয়রানি হতে হবে না। কিভাবে কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসিং কিন্তু দেয়া আছে। এবং বর্তমানে ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে নতুন কিছু আপডেট এসেছে, সেটাও ইনশাল্লাহ আমি সামনে আপনাদের জন্য তুলে ধরবো। অবশ্যই আমাকে কমেন্ট করবেন কোন রিলেটেড আপনারা ভিডিও চান। তো আজকের ভিডিও এতটুকু থাকছে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।